আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চাষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সুমন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা চলে এসেছি নরসিংদী জেলার বেলাবো থানার পুরাদিয়া গ্রামের শাহজালাল ভাইয়ের দেশি মুরগির খামারে। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকুন। চলুন ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই প্রথমে আপনার পরিচয়টা যদি দিয়ে দিতেন। আমি শাহজালাল, আমার গ্রামের নাম হচ্ছে পুরাদিয়া, থানা বেলাবো এবং জেলা নরসিংদী। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি বিশাল বড় একটি খামার, দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। আচ্ছা, এই খামারটি গড়ে তোলার শুরুটা কীভাবে করেছিলেন? আমি মূলত যখন শুরু করি তখন আমার মুরগি ছিল 10টা, এবং এই 10টা মুরগি আমার বাড়ি থেকে 4-5টা ছিল। এই 4-5টা এবং পাশের বাড়ির ভাবি চাচি ওদের কাছ থেকে আরও 4-5টা কালেকশন করে তো 10টা মুরগি দিয়ে শুরু করি, সাথে একটা মোরগ ছিল। তো ওই 10টা থেকে শুরু করে আমি ওইখান থেকে বাচ্চা উৎপাদন করি, এবং যখন আমার এভাবে 100-র উপরে মুরগির পরিমাণ হয় তখন আমি ইনকিউবেটরে চলে যাই। ইনকিউবেটরে বাচ্চা ফুটাইয়া তারপরে আমি নিজেই পালন করতাম। আগে তো বাচ্চা বিক্রি করতাম না। তো এই মুরগিগুলা এখন পরে যখন আরও বেশি হইলো তখন আমি বাচ্চা বিক্রি শুরু করলাম, এবং এখনও আল্লাহর রহমতে বাচ্চা বিক্রি করতেছি। প্লাস শুধুমাত্র এইখান থেকে যে ডিমগুলো আসতেছে এগুলো বাচ্চা উৎপাদন করতেছি, আর এই বাচ্চা বিক্রি করতেছি। প্লাস আমার এই বাচ্চাগুলা প্যারেন্টস তৈরি করতেছি, মানে ডিমের জন্য রেডি করতেছি। ওদের যে ভ্যাকসিন দরকার, যে খাবার দরকার, ওইভাবে ওদেরকে তৈরি করতেছি, এবং ওই ডিমের মুরগিগুলো আমি সেল দিতেছি। আচ্ছা, মুক্তচারণ পদ্ধতিতে মুরগি লালন পালনের সুবিধা অসুবিধাটা কি? আসলে ভাই, মুক্তচারণ পদ্ধতিতে মুরগি পালন করতে পারলে অনেক সুবিধা আছে। সেগুলো হচ্ছে খাবার খরচটা একবারে কম লাগে, এবং মুরগির অসুখ বিসুখ হয় না বললেই চলে। তারপরে মনে করেন যে মুরগির দেখতে অনেক সুন্দর দেখা যায়, মানে প্রাকৃতিক পরিবেশে পালা যায়, এবং মুরগিগুলা সুস্থ সবল থাকে। আচ্ছা ভাই, আপনার এখানে কি জাতের মুরগি রয়েছে? এখানে শুধুমাত্র পিওর দেশি মুরগি রয়েছে। শুধু দেশি মুরগি রয়েছে? হ্যাঁ, শুধু দেশি মুরগি। আচ্ছা, এখানে আপনার কতগুলা মুরগি রয়েছে? এখানে মুরগি এবং মোরগ মিলিয়ে প্রায় 700-র মতো আমার রয়েছে। এগুলা সবগুলাই এখন রানিং ডিমে আছে। ডিমে আছে সবগুলাই? জি জি। বাচ্চা কতটুকু আছে? আমার এখানে আসলে বাচ্চা তো সবগুলা সেল হয়ে যায়। এখান থেকে আমার যে ডিমগুলো আসতেছে প্রতিদিন আমার এখান থেকে ডিম পাচ্ছি, এবং প্রতি সপ্তাহে আমার এই ডিমগুলো থেকে আমার বাচ্চা উৎপাদন হচ্ছে। আর এই বাচ্চাগুলো আমি বিক্রি করে দিচ্ছি, আর কিছু বাচ্চা আমার আরও সেট আছে ওই পাশে, ওই সেটগুলোতে আমি মাংস উৎপাদনের জন্য পালতেছি, এবং প্যারেন্টস মানে ডিমের মুরগি তৈরির জন্য আমার কাজ চলতেছে। আচ্ছা, আপনার এখানে মোরগ কয়টি আছে এবং মুরগি কয়টা আছে? আমার এখানে প্রায় 600-র উপরে মুরগি আছে, এবং 70 পিস মোরগ আছে। 70 পিস মোরগ আছে। আচ্ছা, একটি মুরগের জন্য আপনার কতটি মুরগি লাগে? আমি এখানে 8টা মুরগির সাথে একটা মোরগ ব্যবহার করছি। 8টের সাথে? জি জি। আচ্ছা ভাই, আপনি যে খামারটা গড়ে তুললেন, এখানে আপনার এই খামারটার কতটুকু জায়গার মধ্যে স্থাপন করছেন বা নির্মাণ করলেন? আমার এখানে প্রায় বাড়িটা আছে প্রায় 3 বিঘার মতো। তো খামারটা আছে 2.5 বিঘার মতো, মানে 2 বিঘার চেয়ে একটু কম হবে। আচ্ছা, আপনার কয়টা শীট আছে মোট এখানে? আমার এখানে 3টা সেট আছে, আর ওইদিকে আরও আমার 3টা সেট আছে। আচ্ছা, এটা আপনার কতটুকু জায়গার মধ্যে করছেন? এটা আপনার প্রায় 100-র উপরে লম্বা, মানে ফিট আর কি, 100 ফিটের মতো লম্বা আছে, আর এদিক দিয়ে আছে আপনার 20 ফিটের মতো। আচ্ছা, এই ঘরটার মধ্যে বা এই শীটটার মধ্যে আপনার কতটা মোরগ রাখতে পারবেন? এখানে 100 ফিট লম্বা এবং 20 ফিট প্রস্থ, প্রায় 2000 স্কোয়ার ফিট হয়। তো এই 2000 স্কোয়ার ফিটে আপনার যদি আমি বাচ্চা পালন করি তাহলে 2 থেকে 3000 বাচ্চা পালন করা যায়। শীতের দিন 3000 এবং গরমের দিন 2000 হলে ভালো হয়, মুরগিগুলো সুস্থ থাকে। অ্যাডাল্ট কতটা আপনার এখানে পালন করতে পারবেন? এখানে আমি যদি ডিমের মুরগি রাখি তাহলে 1500-এর মতো, 1 থেকে 1500 রাখলে ভালো হয় আর কি, একটু ফাঁকা থাকে। আর আমি যেহেতু মুক্তভাবে পালন করতেছি, আমি ইচ্ছে করলে 2000-ই রাখতে পারবো। আচ্ছা, আপনার এই দেশি মুরগিগুলো মূলত কত মাস বয়সে প্রাপ্তবয়স্ক হয়? একটা দেশি মুরগির বাচ্চা থেকে পালন করে একদিন হতে পালন করলে সেটা 5 মাস বয়স হলে
ডিম পাড়ার উপযুক্ত হয় এবং 5 মাস হলে সেটা ডিমে আসে। আচ্ছা, খামারটা নির্মাণ করতে আপনার কেমন টাকা ব্যয় হয়েছে? আমার তো ভাই এখানে অনেক টাকাই খরচ হয়েছে, প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হয়েছে আমার পুরো প্রজেক্টে। পুরো প্রজেক্টে আপনার 8 লক্ষ টাকা মতো জি জি, খরচ হয়েছে। আমার ওই এখানে কিছু সেট করা ছিল, আবার 1-2টা সেট আমার নিজে করা লাগছে, আর বাকি সব মিলে আমার 7 থেকে 8 লক্ষ টাকা আমি ইনভেস্ট করছি এখানে। আচ্ছা, এখান থেকে প্রতিদিন 200-250 এরকম ডিম আসে আমার। 200 থেকে 250 ডিম আসে। আর এই প্রত্যেকটি ডিম কি আপনি বাচ্চা ফুটান নাকি এগুলা ডিম বিক্রি করে দেন? না না, আমার কোনো বাহির থেকে আমি কোনো ডিম কিনিও না, আমার ডিম বাহিরে বিক্রিও করি না। এখানে আমার যা ডিম আসতেছে সবগুলাই বাচ্চা উৎপাদন হচ্ছে, আর এই বাচ্চাগুলা আমি আমি বুকিং নিতেছি, যারা নিতে চায় তাদেরকে আমি দিতেছি। আর কিছু বাচ্চা আমার সেট আছে আমি নিজে পালন করতেছি, আর এইগুলা মাংস উৎপাদনের জন্য পালতেছি, আবার আরেকটা হচ্ছে আমার প্যারেন্টস উৎপাদন করতেছি। আচ্ছা, প্যারেন্টস যে কথাটা বলতেছেন আপনি, ডিম উৎপাদনের উপযোগী যে মুরগিগুলো বলতেছেন, এখানে আপনার এই মুরগিগুলো কতটুকু আছে? আমার এখানে তো অন্যান্য সেটে মিলে আমার প্রায় 500-600 মতো এখন মুরগি তৈরি হচ্ছে আর কি, এরকম আছে 500-600 মতো। আর মাংসের জন্য আছে প্রায় 800 মতো বাচ্চা আছে, এগুলা বড় হচ্ছে আর কি। আর এখানে তো প্রায় 700 মতো বড় মুরগি আছে, এগুলো তো রানিং, এখান থেকে আমি ডিম কালেক্ট করি আর কি। আচ্ছা আচ্ছা ভাই, আপনি খাবার হিসাবে কি কি দিচ্ছেন? আমার এখানে মূলত আমি প্রাকৃতিক খাবারই বেশি খাওয়াই, যেহেতু আমি প্রাকৃতিকভাবে পালতেছি এবং আমার ইচ্ছা যে ওরা প্রাকৃতিক খাবার খাবে এবং প্রাকৃতিকভাবে আমি ওদের পালবো। সেক্ষেত্রে ধান, গম, ভুট্টা এবং ঘাস কাইটা দিতেছি, এগুলা খাওয়াইতেছি। মানে প্রাকৃতিক খাবার যতটুকু খাওয়ানো যায় আর কি, এগুলো সবই খাওয়াইতেছি। আচ্ছা, মুরগির কি কি রোগ হয়ে থাকে? আমাদের এই যে এটা তো হচ্ছে আপনার দেশি মুরগি, এটা সবার বাড়িতে বাড়িতে এই মুরগিটা পালন করে। হ্যাঁ, এই মুরগির সাথে সবাই পরিচিত, সবাই জানে যে এটার রোগবালাই একটু কমই। আর যদি ভ্যাকসিন দেওয়া থাকে আল্লাহর রহমতে কোনো রোগবালাই ধরে না, কোনো রোগ হয় না এই মুরগির। তবে সাধারণত একটাই আমি ফেস করছি, আমি গত 2.5 বছর ধরে এটা পালন করতেছি। তো 2.5 বছরে আমি যেটা দেখছি, মুরগির শুধু ঠান্ডা লাগে, এছাড়া আর কোনো রোগে আক্রান্ত হয় না। আচ্ছা, 2.5 বছরের মধ্যে আপনি কোনোদিন অন্য কোনো রোগের সম্মুখীন হন না, শুধু ঠান্ডার সম্মুখীন হয়েছেন? জি জি। আচ্ছা, ঠান্ডার জন্য কি কোনো ভ্যাকসিন বা কোনো মেডিসিন ব্যবহার করছেন? না, ঠান্ডার জন্য ভ্যাকসিন হয় না, ঠান্ডার ওষুধ আছে। ওষুধ হ্যাঁ, কি কি ওষুধটা ব্যবহার করেন? ঠান্ডার বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ওষুধ ব্যবহার করছে, এখন যে যেটা ব্যবহার মানে পরিচিত বা ব্যবহার করে সেটাই। তবে সব ওষুধের কাজ তো একই। তবে আমি মূলত বর্তমানে ডক্সিবেট এবং মাইক্রোনিটটা ইউজ করতেছি ঠান্ডার জন্য। 1 লিটার পানিতে 1 ml করে ওষুধ দিতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি 1 লিটার পানিতে ওষুধটা মিশিয়ে কতটি মুরগির দিতে পারেন? এটা আপনার সারাদিনে ধরেন আমার যদি 700 মুরগি আছে, আমার এখানে সারাদিনে প্রায় 30 থেকে 40 লিটার পানি লাগে। তাহলে 30 লিটার পানি যদি লাগে আমার, তাহলে 30 লিটারে আমার 30 ml ওষুধ দিতে হয়। আবার দেখা যাচ্ছে সন্ধ্যার দিকে আবার আমার পানি চেঞ্জ করতে হয়, তখন আর ওষুধ দেওয়া হয় না, তখন সাদা পানি চলে। মানে আমরা দিনে 2বার পানি দিই, সকালে এবং সন্ধ্যার দিকে। তো যে কোনো এক বেলায় ওষুধ দিতে হয়। আচ্ছা, খামার নির্মাণের জন্য কোন কোন দিকগুলো নজর রাখতে হয়? আমাদের একটা খামার স্থাপন করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে খামারটা যেন খোলামেলা পরিবেশে হয়। যদি দেখা যাচ্ছে আবদ্ধ এলাকার ভিতরে বা জায়গার ভিতরে যদি হয়, ওখানে আলো বাতাস ঢুকতে পারে না। একটা খামার যদি আপনার খোলামেলা হয়, আলো বাতাস ঢুকতে পারে, তাহলে সেখানে মুরগিগুলো অনেক সুস্থ থাকে, সুস্থ সবল থাকে, রোগবালাই কম হয়। আর যদি দেখা যাচ্ছে খামারটা যদি আড়ালে হয়, মনে করেন ঘরের আড়ালে বা আবদ্ধ অবস্থায় হয়, ঢাকা অবস্থা মানে আশেপাশে যদি ঢাকা থাকে গাছপালা বা বাড়িঘর দিয়ে, তাহলে দেখা যাচ্ছে বাতাস, আলো বাতাস সেরকম পায় না খামারের ভিতরে। তো মুরগিগুলা একটু আগের তুলনায় কম বড় হবে বা অসুস্থ হবে বেশি, এরকম আর কি। আচ্ছা শাহজালাল ভাই, আপনার যে প্যারেন্টসের ডিমের মুরগিগুলো আছে, এগুলো যদি আমাদের দর্শক আপনার কাছ থেকে নিতে চায়, তাহলে কীভাবে নিবে? আচ্ছা ভাই, আমি আসলে ডিমের মুরগি যেগুলা নিউ অ্যাডাল্ট, হ্যাঁ, এই সমস্ত মুরগি আমি বিক্রি করি। এগুলো আমারই বাচ্চা, আমার বাচ্চা বড় করে আমি ডিম পাড়ার উপযুক্ত করে আমি এগুলো বিক্রি করি। তো এগুলো যদি দর্শক নিতে চায়, তাহলে আল্লাহর রহমতে এখান থেকে চোখ বন্ধ করে নিতে পারে। কারণ হচ্ছে কি, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি 1 নম্বর, আর 2 নম্বর হচ্ছে এগুলা A to Z প্যারেন্টস বা ডিমের জন্য
যেভাবে ভ্যাকসিন করার দরকার ওইভাবে কিন্তু আমি ভ্যাকসিন করছি। হ্যাঁ, রানীক্ষেত, তারপরে আপনার গাম্বুরো, ফাউল পক্স, ফাউল কলেরা, হ্যাঁ, তারপরে আপনার আরডিবি, হ্যাঁ, যেভাবে দেওয়ার কথা আর কি সবগুলো আমি ভ্যাকসিন করছি। এবং এটার একটা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে এই মুরগিগুলা প্রোডাকশন ভালো পাবে এবং অরিজিনাল পিওর দেশি মুরগি পাবে, এটার একটা নিশ্চয়তা পাবে এখানে। আচ্ছা ভাই, আমরা সাধারণত যে আপনার কাছ থেকে আগে জানতে বললাম অন্য যে মুরগিগুলো আছে বা মুরগ আছে ওইগুলোর আপনার শুধু ঠান্ডার সমস্যা হয়, আর ডিমওয়ালা মুরগির জন্য আপনি ভ্যাকসিন আগে থেকে দিয়ে রাখছেন, এটা কারণটা কি? ডিমের যে মুরগিগুলা এগুলা কিন্তু আমি লং টাইমের জন্য পালতেছি। আমার যে মাংসের মুরগি আছে, বাচ্চা আছে, এটা কিন্তু দেখা যাচ্ছে 2.5 মাস 3 মাসে আমি সেল করে দিই। এটাতে রানীক্ষেত, গাম্বুরো মানে 4টা ভ্যাকসিন দিলে আর ভ্যাকসিনের দরকার পড়ে না, কারণ এটা আমি বিক্রি করে দিতেছি। কিন্তু ডিমের মুরগিগুলা কিন্তু আমি মাসের পর মাস পালতেছি, 5 মাসে ডিম আসে, অনেক লং টাইম। তো এটা যদি আমার লং টাইম পালতে হয় অবশ্যই ভ্যাকসিন করতে হবে। হ্যাঁ, ভ্যাকসিন করাটা ভালো, ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। ভ্যাকসিন করলে দেখা যাচ্ছে আপনি নিশ্চিন্ত অন্য কোনো রোগে ধরে না। আর এটা আমাদের যে দেশি মুরগি এটা বিশ্বের মধ্যে সবচাইতে রোগ প্রতিরোধ ক্ষমতাশালী। আর এটা যখন আমরা ভ্যাকসিন করি তখন আল্লাহর রহমতে কোনো রোগী আক্রান্ত হয় না। ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে যে 700 মুরগি আছে, আপনার এই মুরগিগুলোর পিছনে মাসিক কত টাকা খাবারের বাবদ খরচ করেন? এখানে আমার প্রতিদিন প্রায় 1,500 টাকার মতো খরচ হইতেছে। তো মাসে দেখা যাচ্ছে প্রায় 45,000 টাকা প্লাস আমার খরচ হচ্ছে। খরচটা আপনার ব্যয় করার পরে আপনার মাসিক যে ইনকামটা বা আপনার লাভটা, প্রফিটটা কত টাকা আসে? আমার তো ভাই আসলে আমার প্রজেক্টটা তো আসলে বিশাল। এখানে খাবার খরচটাই শুধু মাসে 45,000 যাচ্ছে, তারপরে আনুষঙ্গিক আরও খরচ আছে, যেমন বিদ্যুৎ খরচ আছে, তারপরে লেবার খরচ, এটা সেটা অনেক খরচ আছে। আচ্ছা ভাই, টোটাল খরচটা আপনার আমার অনেক দাঁড়ায় প্রায় 60 থেকে 70,000 টাকার মতো আমার টোটাল খরচটা দাঁড়াইতেছে। এবং এটা থেকে আমার মাসে সব দিক দিয়া দেখা যাচ্ছে আমি বাচ্চা বিক্রি করতেছি, ডিমের মুরগি বিক্রি করতেছি এবং ডিম উৎপাদন করতেছি, সব দিক দিয়া হিসাব করতে গেলে আমার মাসে আরও এরকম 60 থেকে 70,000 টাকার মতো আমার লাভ থাকতেছে। আচ্ছা শাহজালাল ভাই, এখন আমাদের দর্শক যদি আপনার এখান থেকে ডিমওয়ালা মুরগি অথবা বাচ্চা নিতে চায় তাহলে কিভাবে নেবে, যদি যোগাযোগ ব্যবস্থাটা একটু বলতেন। আমার এখানে আসলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে তো যোগাযোগ করবে। তারপরে আমার নিজের ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, 017821753229। এটা হচ্ছে আমার নাম্বার। আর আমার ঠিকানা তো আমি এর আগে বলে দিছি যে আমার এটা হচ্ছে নরসিংদী জেলা বেলাবো থানা। আর আমাকে ফোন দিলে আমি কিভাবে আসা লাগবে সেটা আমি বলে দেব। এবং যারা নিতে চায় তারা তো ফোন দিলেই হবে।